দিদি তুমি এই পাশে ধরো, আরেকদিন তো পালিয়েছিল জানো, তুমি এক পাশে আমি এক পাশে। আগের দিন পালিয়েছিল, তো দিদি ধরে ফেলল। একটা মোরগ ধরেছি আর সব মোরগগুলো ডাকতে শুরু করে দিয়েছি। নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং উইথ রাখিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আর একটা দেশি মোরগ নিয়ে এসেছি। আমাদের বাড়িতে যে 7টা মোরগ ছিল তার মধ্যে আর একটা মোরগ আজকে খাওয়া হবে, দিদি এসেছে, তাই জন্য দেশি মোরগটা আজকে আমরা রান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে দেশি মোরগটা কিন্তু সচরাচর যেভাবে রান্না করি আমরা সেইভাবে রান্না করব না, মাটি হাঁড়িতে হান্ডি চিকেন বানাবো। হান্ডি চিকেন যেভাবে বানানো হয় এই দেশি মোরগটা সেইভাবে বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। মোরগটা কেটে নিয়েছি, এবার গরম জলে দিয়ে পরিষ্কার করে নেব। আজকে মোরগটা দিদি কাটতে আমাকে সাহায্য করেছে, আমি তো কাটতে পারি না, দিদি কেটে দিয়েছে। আগের দিন টুসু কেটে দিয়েছিল। এখানে রাখবো। মোরগের গায়ে ছোট ছোট লোম থাকে, সেই লোমগুলো পোড়ানোর জন্য একটু পুড়িয়ে নিচ্ছি। ওগুলো তো হাতে করে ফোটা যায় না। বন্ধুরা, আমি এদিকে মশলা করে নেব আর দিদি ওদিকে মোরগটা পিস করে দেবে। আমি রসুন বেটে নেব। দিদি তুমি তাহলে পিস করে নাও। হ্যাঁ, মোরগের হাড় দেখেছে কেমন শক্ত শক্ত তো। এবার আদা বেটে নেব। শুকনো লঙ্কা বেটে নেব। এবার গোটা গরম মশলা বেটে নেব। এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। ড্রেস পরেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে তোমাকে। আমার সব মশলা করা হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। আমি প্রথমে পেঁয়াজ আদা রসুনটা ভালো করে কষে নেব, তারপরে মাংসটা ম্যারিনেট করব। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, শুকনো লঙ্কা,
আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো রসুন বাটা, এবার দেবো আদা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মশলাটা দিকে কষানো হতে থাক, ততক্ষণে মাংসটা আমি ম্যারিনেট করে নেব। দিচ্ছি লবণ, আমি মশলাটা একদিকে লবণ দিয়েছি তাই অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি টক দই, জিরে বাটা, লঙ্কা বাটা, আর সঙ্গে দেব গরম মশলা বাটা, আর দেব কাঁচা সরিষার তেল। এবার মাংসটা আমি খুব ভালো করে মশলার সঙ্গে মেখে নেব। বন্ধুরা, আমি এখানে কিন্তু আদা পেঁয়াজ রসুনটা কষে নিচ্ছি তেলে, আর বাকি মশলাগুলো কিন্তু মাংসের সঙ্গে কাঁচা মেখে নিলাম। ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাংসের মধ্যে দিয়ে দেব। এবার এটা দিয়ে ভালো করে মেখে নেব, সঙ্গে দিয়ে দেব গোটা রসুন। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। এখনই সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এই মাটি হাঁড়িতে রান্না হবে, আগে থেকে নাউন দিয়ে রেখেছি। হাঁড়ির মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা হাঁড়ির গায়ে আমি লাগিয়ে নেবো এইভাবে। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই পাত্রটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেব। এই রান্নায় বেশি জল দেওয়া লাগে না। এই যে মাংসটা একটু ডুবে থাকে সেই রকম আমি জল দিয়েছি, বেশি পরিমাণ জল দেওয়া লাগবে না। মাংস থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর আমি এখানে আটা মেখে নিয়েছি, আটা দিয়ে হাঁড়ির মুখটা আমি সিল করে দেব। এই মাংস রান্নাতে হাঁড়ির মুখটা খুব ভালো করে সিল করতে হবে। এবার সরাটা দিয়ে আমি চেপে দিয়ে দেব। খুব ভালো করে এটা চেপে দিতে হবে, আর সরার মুখটা এইভাবে একটু আটা দিয়ে ভালো করে সিল করে দিতে হবে। বন্ধুরা, আমি এটা আধা ঘন্টা মতো মাঝারি আঁচে জাল করে নেব, তাহলে একদম রান্না হয়ে যাবে মোরগটা। তাহলে বন্ধুরা আধা ঘন্টা পরে ফিরে আসছি। বন্ধুরা, আধা ঘন্টা পরে ফিরে এসেছি। এবার হাঁড়ির ঢাকাটা খুলে নেব। হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে তো, আপনি খোলার আগে থেকে হেবি সুন্দর। ওই যে একটু একটু করে ফাঁকা হয়ে যায় না, ওই থেকে সেন্ট একদম মমো করে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর রান্না হয়েছে। উপরে কিন্তু তেল ভেসে উঠেছে, খুব সুন্দর রান্না হয়েছে। হাঁড়ির মুখ থেকে এই আটাগুলো আমি সরিয়ে নেব। সেন্টটাও ভালো বেরিয়েছে। আর মাংসটা দেখি, মাংসটাও তো ছাড়িয়ে আসছে, হেবি সুন্দর সিদ্ধ হয়েছে। এবার সবশেষে একটু ঘরে বানানো ভাজা মশলা দিয়ে দেব।
একটু মিশিয়ে নেব। ঝোলটাও দেখো দিদি একদম ঠিকঠাক পরিমাণ রয়েছে না? মাংসগুলো ছাড়িয়ে আসছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে। প্রেশার কুকারেও মানে এরকম রান্না হয় না। মানে একদম প্রেশার কুকারের মতো দম দেওয়া মতো না। তো পাই না, দেখে পাও না। তোমার লেগ পিস ঝোল দেবো। অল্প একটু ঝোল না। দারুণ হয়েছে। এমন কেমন হয়েছে? ভালো হয়েছে, বেশ সুন্দর হয়েছে। ভালো লাগছে দিদি? লবণ ফবণ ঠিক আছে? ঠিক আছে, সব ঠিক আছে। নরম হয়েছে না ভালো? প্রেশার কুকার হচ্ছে হেরে যাবে, প্রেশার কুকার। প্রেশার কুকার হেরে যাবে নাকি? এটা সিটি দিচ্ছে, ভালো সিটি দিচ্ছে। আচ্ছা না, তুমি আর কি নেবে? রসুন। রসুন নেবে? গোটা রসুন? আর একটু জল দাও তো। আর কি নেবা? আর কিছু না। গোটা রসুনটা কেমন খুব লাগছে? পছন্দ করে। ভালো। ভালো লাগছে? খুব সুন্দর সিদ্ধ হয়েছে। না আরেক পিস একটু রাখো রাখো রাখো, হাতে রাখো। এমন ভাত নেই তো। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু প্রিয়জনের মধ্যে। আর এরকম নিত্য নতুন ভিলেজ স্টাইলের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।